ওই মানে এই যে দেখো, এই যে কে, এই যে কে, এই যে তাকাও, এই যে এই যে এই যে কে। ওরে বাবা, নাও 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 নাও, তোমাদের ঘুমাবে। নাও, ধরো ধরো, কামড় দেবে না বাবা, এরকম করতে হয়। আদর করতে হয়। ওরে বাবা, এটা কি? রিবন বিড়াল, এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। চলে যাবে না, এরকম ধরো, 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 এরকম ধরো। এটা কি বাবা? তুমি ভালোবাসো বিড়ালকে? ক্যাট। পছন্দ করো? ধরো ধরো, কুলে ধরো, কুলে ধরো। ওরে বাবা, ইমন ঘুমেছিল, ঘুম থেকে উঠে এই বলো, বিড়াল। কামড় দেবে এবার। সর বাবা, সর। দুধ নাই তো, দুধ থাকলে দুধ দিতাম। ওই যে ঘুমাইছে। ও বাবা, ঘুমাইছে বাবা। ইস, একটু ডাক দাও বাবা। কয় দেখেন, টুকুস টুকুস একদম টান দিবে না, কামড় দিবে। টুকুস টুকুস এই আরেকটা কি? টুকুস। ওরে বিড়াল রে, ইউবন। বাবা এটা কি? বিড়াল ইংরেজি কি? ক্যাট। ঠিক কর। ডাক দাও দিটু। আই মিনি, আই মিনি। আরে ঘুমাইছে। মাথায় একটু হাত বুলিয়ে দাও, এরকম হাত বুলিয়ে দাও। ঘুমাইছে, দেখছো? তুমি ওর কাছে ঘুমাও, টান দিয়ে। ঘুমাও দিটু। ইস, এটা কি বাবা? কাছ থেকে তোমাদের তো বড় হয়ে গেল। বিড়াল আক্কা দেবে। নতুন বাসায় এসে তো টক টক করতেছে।